হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান কুকিং চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে কাঢ়া রেসিপি শেয়ার করব, যেটা বানানো হয় সর্দি, কাশি এবং জ্বর উপশম করার জন্য। এগুলো বাচ্চা এবং বড় উভয়কেই দেওয়া যায়। মনে রাখবেন পরিমাণটা হবে 1 কাপ। তো কাঢ়া বানানোর জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেটি হলো তুলসী পাতা, আদা, লবঙ্গ এবং গোলমরিচ। এই উপাদানগুলোর সাথে আমরা যোগ করব মধু, জল এবং জোয়ান। এই জোয়ানটা আপনারা দোকানের প্যাকেট কিনে নিতে পারেন, যার মধ্যে নুন মিক্স করা থাকে। আর যদি এমনি জোয়ান কিনতে চান তাহলে তার মধ্যে একটু সন্দক লবণ দিয়ে দেবেন। এই সবগুলোকে আমরা একদম থেতো করে পুরো গুঁড়ো করে নেব। তারপরেই একটা প্যানের মধ্যে জল দিয়ে সেই জলটাকে গরম করব। জলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই আমরা এর মধ্যে এক এক করে জিনিসগুলো দেব। জলটা গরম হয়ে এসছে, এখানে আমি দিয়ে দিলাম আদা। তারপরেই দেব এর মধ্যে তুলসী পাতা। তুলসী পাতা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দেব গোলমরিচের গুঁড়ো, যেটা আমি থেতো করে নিয়েছি। তারপরে এর মধ্যে দেব লবঙ্গ, আর শেষে এর মধ্যে দেব জোয়ান। জোয়ানটাকেও অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। শিলনোড়াতে একটু পেস্ট করে নেবেন। নেওয়ার পরে এটাকে বয়েল হতে দেবেন। এটা যতটা বয়েল হবে ততটাই ঘন এবং গাঢ় হতে লাগবে। এটা যদি আপনারা 1 গ্লাস জল দেন, সেই 1 গ্লাস জলটাকে কিন্তু আপনাদের হাফ গ্লাস জল করে নিতে হবে। এতটাই এটাকে বয়েল হতে দিতে হবে, ফুটতে দিতে হবে। এবং সেটা যখন হয়ে যাবে, দেখুন আপনাদের কালারটা দেখবেন খুব সুন্দর আসবে। আর গোলমরিচ লবঙ্গ দেওয়ার ফলে এটার কিন্তু একটা ঝাঁঝ আসবে। এই ঝাঁঝটাই কিন্তু কাশি এবং সর্দির সাথে জ্বর তিনটেকেই উপশম করবে। সবটাকে আমরা ছেঁকে নেব। নেওয়ার পরে আপনারা পরিমাণ মতো 1 কাপ দেবেন এবং এই কাঢ়াটা দিনে 3 থেকে 4 বার আপনারা দিতে পারেন, তবে 1 কাপই পরিমাণ। কাঢ়া হয়ে গেলে তার মধ্যে একটু মধু মিশিয়ে রোগীকে দিন। দেখবেন একদিনের মধ্যেই সর্দি, কাশি এবং জ্বর তিনটেই ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে উপশম হয়ে গেছে, বাচ্চা বড় সবার জন্য। পরবর্তী আরও ভালো আপডেটের জন্য আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। থ্যাংক ইউ। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।